এই হলো অ, এই উপরে ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, এই ঠোঁটটি করো বাঁকা, বাঁকাকে বলবো তাকা, এইরকম করো ডানা, এটা তো সবার জানা, এইভাবে করো ডানা, এই এরকম ডানা করে দাও। এই যে আছে ফাঁকা, দুটো ইউ হবে আঁকা, উল্টানো ইউ, এই দুটো সোজা। এবার দেখো মজা, এই গাছের ডালে পাখি, দেখো কেমন আঁকি। এই হলো পাখি। এই পর্যন্ত আজ রাখি।